সাধারণভাবে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে একটু রেস্টুরেন্টে যান, যে দুইটা কোল্ড কফি খান, দেখবেন ৩০০ থেকে ৩৫০ টাকার উপরে বিল হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, আমি সেই বাজেটেই কম্পিউটারের জন্য দুইটা স্পিকার কিনে ফেলছি। বলতে পারেন পৃথিবীর সবচাইতে কম দামি কম্পিউটার স্পিকার এটাই। তো স্পিকারটা কেমন হবে, এর সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটা কোথা থেকে কেনা যাবে দেখাবো সম্পূর্ণ আজকের ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমেই আনবক্সিং। এরকম একটা ছোট্ট বক্সের ভিতরে স্পিকার দুটো আসে এবং বক্সটার গায়ে লেখা থাকে এর মডেল নাম্বার। স্পিকারটির নাম D7, কোন ব্র্যান্ডের জানি না। বক্সের ভিতরে পলিথিনে মোড়ানো এভাবেই স্পিকার দুটো থাকে। বুঝতে হবে বাজেট কম। দেখতে স্পিকার দুটো খুবই ছোট এবং মানানসই। স্পিকার দুটির কানেকশন হিসেবে রয়েছে একটি USB কানেকশন এবং একটি 3.5mm হেডফোন জ্যাক। এই দুটো দিয়েই স্পিকার দুটোয় কানেকশন দিতে হবে। USBটা হলো স্পিকারটির পাওয়ার কানেকশনের জন্য এবং 3.5mm হেডফোন জ্যাকটা হলো মিউজিক ইনপুটের জন্য। আর এর লম্বা তারটার মাঝখানে একটা হুইল রয়েছে, যেটা দিয়ে আপনি সাউন্ড বাড়াতে অথবা কমাতে পারবেন। এছাড়া এর আর কোনো কন্ট্রোল ব্যবস্থা নাই। তো চলুন কানেক্ট করি স্পিকারটা আমার কম্পিউটারের সাথে। আপনারা চাইলে আপনাদের ল্যাপটপ, টিভি অথবা যে কোনো ডিভাইস যেখানে এই কানেকশন দুটো ব্যবহার করা যায় সেখানে আপনি কানেক্ট করতে পারেন। বাজেট হিসেবে বলতে গেলে স্পিকারটা বেশ লাউড আছে এবং সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো। তবে একটা সমস্যার বিষয় হলো এই স্পিকারের বেসটা অনেক কম। যারা একটু বেস কম পছন্দ করেন অথবা বেস যাদের ভালো লাগে না, তারা স্পিকারটা নিতে পারেন নিঃসন্দেহে। ওভারঅল তাছাড়া স্পিকারে আর তেমন কোনোই সমস্যা নাই। বাজেট হিসেবে রিকমেন্ডেড করার মতোই একটা স্পিকার। তো এটা কিনতে হলে আপনাকে যেতে হবে ডালার্সে যাওয়ার পর D7 স্পিকার লিখে সার্চ দেবেন। দিলেই আপনি এখানে অনেকগুলো স্পিকার পাবেন, বিভিন্ন দামের আছে। আপনি এখান থেকে দেখে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা স্পিকার কিনে নিতে পারেন। এবার ভিডিওর একদম শেষ মুহূর্তে, স্পিকারটি কেনা উচিত কিনা, যাদের বাজেট খুবই কম এবং একটা স্পিকার অত্যন্ত প্রয়োজনীয়, তারা অবশ্যই কিনতে পারেন। কাজ চালিয়ে নেওয়ার জন্য আদর্শ হবে। সে যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।